ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখছো তনুশ্রীস অর্ডিনারি লাইফ। তো একটু চকচকে দেখতে পাচ্ছ। তো মেয়েকে এইমাত্র স্কুল থেকে নিয়ে আসলাম। তো স্কুলে মেয়েকে আনতে গিয়ে একজন আমার মেয়ের বন্ধুর মায়ের সাথে দেখা হলো, কী ব্যাপার তোমাকে এত এত চকচকে করছে, এত বেশ ফ্রেশ লাগছে, বেশ মুখটা একটু চকচক করছে খুব। তা আমি বললাম জানো এইমাত্র ফেসিয়াল করে আসলাম আমি। তা বলছে কোথায়? বলছে বাড়ির থেকে। তো বাড়িতে আমি কীভাবে ফেসিয়াল করেছি তোমরা তো এর আগে একটা ভিডিওতে তোমাদের দিয়েছিলাম, তো আবারও আজকে আর একটা ভিডিও দিচ্ছি। তো এই ফেসিয়াল করার আগে যে ভিডিওটা করেছি সেটা এখন তোমরা দেখো, ঠিক আছে? আর বুঝতে পারবে তাহলে। আর চলো ভিডিওটা দেখে নাও, তারপরে আবার আসছি। তো এটা দেখতে পাচ্ছ নেচার এসেন্সের পার্ল ফেসিয়াল। তো আগের একটা ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি এর নিচে দিয়ে দেবো। সেটা গোল্ড ফেসিয়াল করেছিলাম, আজকে পার্ল ফেসিয়াল করব। তো গোল্ড ফেসিয়ালে তো দুর্দান্ত রেজাল্ট তোমরা দেখতে পেয়েছিলে। তো আজকেও হচ্ছে আমি পার্ল ফেসিয়াল করব, সেটা রেজাল্ট তোমরা আমার প্রথমে এখন যে মুখটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফেস ওয়াশ করে আসলাম, মানে ফেসিয়াল করার আগের মুখ, সেটা বুঝতেই পারছো। আর আমি যেটা শুরুটা করেছিলাম সেটা ফেসিয়াল করা মুখটা। তো এর মধ্যে তোমার 5 রকমের আইটেম আছে। তো এর যে ডিটেইলস, মানে এখানে আমি ডিট্যান যেটা, এটা আগে প্রথমে লাগাবো, তারপরে 1 2 3 4 এরকম পরপর দেওয়া আছে। এর যে ডিটেইলস তার ভিডিও কিন্তু তোমরা এর আর একটা ভিডিও করেছিলাম, তার যে ভিডিওটা তার লিঙ্ক আমি এর নিচে দিয়ে দেবো। তো চলো আগে এই ডিট্যান যে প্যাক সেটা লাগিয়ে নিই। তো এই ডিট্যান প্যাকটা লাগিয়ে কি করতে হবে সব কিছু কিন্তু ওই ভিডিওর মধ্যে তোমরা পাবে। তবু এটার মধ্যে যারা আজকে ভিডিওটা প্রথম দেখবে, যারা আগের ভিডিওটা দেখোনি, তো তাদের জন্য একটু একটু টিপস বলে দিচ্ছি। আর যদি ডিটেলসে সব কিছু জানতে চাও এই প্রোডাক্ট সম্বন্ধে, নেচার এসেন্স প্রোডাক্টটা সত্যিই খুব ভালো। আমি এর আগের ভিডিওতেও ব্যবহার করে তোমাদের দেখিয়েছিলাম। তো আবার বেশ কিছুদিন হয়ে গেল ব্যবহার করা হয়নি, তো ভাবলাম যে চলো আর একবার ব্যবহার করি, সেটাও তোমাদের একটু দেখাই, কারণ আমার ভালো লাগে। তো এটা কিন্তু স্পিডে একটু মাঝে মাঝে দেখাচ্ছি, না হলে ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো দেখো ডিট্যান যেটা, সেটা 15 মিনিট রাখার পরে আমি এটাকে আবার রিমুভ করবো। তো রিমুভ করার আগে একটু হালকা জল দিয়ে জাস্ট একটু রাব করে নিচ্ছি। আচ্ছা, আমি যে হাতটা দেখাচ্ছি খুব স্পিডে দেখাচ্ছি এরকম, এটা কিন্তু তোমরা করবে না। সেটা কোন পদ্ধতিতে করবে এর আগের ভিডিওটা যদি দেখো তাহলে পরিষ্কার বুঝে যাবে। তো এটা যেহেতু ভিডিওটা ছোট করার জন্য আমি এরকম স্পিড বাড়িয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি আমি এতটা স্পিডে করছি না আর কি। তো এইভাবে আমি ডিট্যানটা হালকা করে একটু জল রাব করে ভালো করে, তারপরে এবার আমি পরিষ্কার জল আর কাপড় দিয়ে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু ভিডিওর সামনে বসে এরকম কাপড় দিয়ে ধুচ্ছি, তোমরা যদি চাও তোমরা হচ্ছে বেসিনে গিয়ে ভালো করে পরিষ্কার করে আসতে পারো। আর তোমরা চাইলে এটাকে নিয়ে এই ক্রিমটা কিনে ঘরে বসেও করতে পারো। তো খুব সহজ পদ্ধতি, এর আগের ভিডিওতে পরিষ্কার করে দেওয়া আছে, এটাতেও বলে দিলাম। তো দেখো এইভাবে কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি, তারপরে আমি মাঝে মাঝে ফাঁকে ফাঁকে গিয়ে ধুয়েও আসছি বেসিন থেকে। তো এইভাবে তোমরা করে নিতে পারো। তো হয়ে গেল আমার ডিট্যানটা লাগানো। এবার যেটা আসবে 2 নম্বর স্টেপ, সেটা হচ্ছে জেল। তো ওই জেলটা 2 মিনিটের জন্য লাগাতে হবে। জেলটা লাগিয়ে তারপরে আবার তোমার পরপর আমি একে একে ধাপে ধাপে একদম ডিটেলসে বলে দিচ্ছি, মোটামুটি বলে দিচ্ছি আর কি। আর কীভাবে বলো তো, এখন যেহেতু আগে কিছুদিন স্কুল বন্ধ ছিল, তো তখন অতটার প্রয়োজন পড়ছিল না, যেহেতু স্কুল খুলে গেছে এখন কিন্তু রোদটাও দেখবে হঠাৎ করে শীত থেকে গরম যখন পড়ে না, রোদ্রের তাপটা যখনই বাড়ে তখন কিন্তু ট্যানটাও প্রচণ্ড পরিমাণে পড়ে আর কি, বাড়ে। তো ট্যানটা পড়ার জন্য এই যে পার্ল ফেসিয়াল বলো বা গোল্ড ফেসিয়াল, তোমরা এই ফেসিয়ালের যে কোনো একটা ইউজ করো, এই ট্যান কিন্তু খুব সুন্দর রিমুভ হয়। যেটা আমার ফেসটা তোমরা দেখলেই বুঝতে পারছো, 1 নাম্বার স্টেপ থেকেই আমার ফেসের গ্লোটা দেখতে পাচ্ছ। তো আর প্রথমেই তো ভিডিও শুরুতে গ্লোটা দেখেই নিয়েছো, তো এরকম পরপর ধাপে ধাপে দেখতে পাবে যে কতটা গ্লো আসে। তো জেল যেটা, সেটা একটু লাগিয়ে নিচ্ছে যে 2 মিনিটের জন্য, লাগিয়ে তারপরে আবার তোমার এটাকেও ধুয়ে নেব 2 মিনিট পরে। এটা কিন্তু রাব করার একটু হালকা হালকা রাব করতে হবে, ঠিক আছে? তো সেটার ডিটেলস কিন্তু আগের ভিডিওতে বারবার বলে দিচ্ছি, ওই ভিডিওটা ডিটেলসে দেখে নেবে। তো এই প্রোডাক্টগুলো সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো আর দামটাও খুব বেশি না, রিজনেবল আছে, তোমরা চাইলে এটা কিনতে পারো। আর আগের দিনের তো গোল্ড করেছিলাম, গোল্ডের কালারটা অন্যরকম লাগছিলো, এটা পার্ল। এটা হচ্ছে তোমার স্কিন টোন অনুযায়ী যার যেটা যাবে সে সেটা নিতে পারো। তো আমার গোল্ড আর পার্ল দুটোই যায়, তো সেই জন্য আমি আগের দিনে গোল্ড করেছিলাম, আজকে পার্লটা করছি। ভীষণ ভীষণ ভালো। তো দেখো এই যে জেলটা লাগিয়ে নিয়েছি, এবার 2 মিনিট বাদে এটাও আবার রিমুভ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমাদের
মেয়েদের বিশেষ করে দেখবে নিজের জন্য সময় খুব বার করা কঠিন হয়, তো যেটা আমারও মানে হয় আর কি মাঝে মাঝে। এই কদিন ধরেই ভাবছি যে একটু ফেসিয়াল করি, অনেক দিন করা হলো না, কিন্তু সে আর হয়ে উঠছিল না। ঘরে প্রোডাক্ট কিনে কিনে রেখে দিই পয়সা দিয়ে, তারপরেও আর হয়ে ওঠে না, বিভিন্ন কাজের তাড়নায় আর মনে থাকে না। তো ভাবলাম যে না, আজকে একদম সময় পাচ্ছি কিছুটা, এই সময়টা কাজে লাগাই। টিভি দেখতে বসেও গেছিলাম, তো ভাবলাম যে না, টিভি দেখে সময় নষ্ট রোজই করছি আজকাল, তো না, এটা না করে চলো এবার দেখো এই যে 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে স্ক্রাব। স্ক্রাবটা কিন্তু খুব বেশি সময় ধরে করা যাবে না। যাদের 5 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিট, মিনিমাম 3 মিনিট। যাদের মুখে র্যাশ ব্রণ আছে তারা তো 3 মিনিটের বেশি একদম করবে না, 5 মিনিট। তো স্ক্রাবটাও ঠিক কোন পদ্ধতিতে করবে সেটাও ওখানে বলা আছে। হাতে এরকম নিয়ে নেবে, নিয়ে একটু জল নিতে হবে, যে কোনো ক্রিমের সাথে একটু জলের সাথে ইউজ করতে হবে, যাতে তোমার মুখটা যেন শুকনো না থাকে কোনো সময়। সবসময় চেষ্টা করবে পরিষ্কার জল দিয়ে, প্রত্যেকটা স্টেপের শেষে পরিষ্কার জল দিয়ে ধুতে। কিন্তু আর আমি যেহেতু এই বাটিটায় বারবার জল চেঞ্জ করে নিচ্ছি, একটা গামলা নিয়েছি ছোটো, তাতে বাটিটা জল বারবার চেঞ্জ করে নিচ্ছি, কিন্তু তোমরা পারলে বেসিনে করে নেবে আর পরিষ্কার জল দিয়ে বারবার ধুয়ে নেবে। শেষে তো অবশ্যই বারবার পরিষ্কার জল দিয়ে ধোয়াটা খুব জরুরি আর কি। তো দেখো স্ক্রাবটাও কিন্তু আমি খুব হালকাভাবে এইভাবে আগে সারা মুখে লাগিয়ে নিচ্ছি, নিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ যেভাবে ধীরে ধীরে করতে হবে। আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু ভিডিওটা স্পিড করে দিয়েছিলাম বলে একটু হয়তো হাতটা বেশি জোরে ঘুরছে, এতটা জোরে না, খুব নর্মাল হাতে করতে হবে। এর আগের ভিডিওতে কিন্তু পদ্ধতিগুলো পুরো ডিটেলসে দিয়েছি, আর একবার দেখে নিও, ঠিক আছে? আর বারবার বলেছি, আর ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। আর যাদের আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে, অনেকেই বলো যে ভিডিও করছো না, মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে, তো তাদেরকে বলছি যে না, আবার কন্টিনিউ করার চেষ্টা করছি আর কি। তো শীতের সময় একটু শরীরটা খারাপ হয়েছিল বলে করতে পারিনি, তো এখন আবার গরম পড়াতে একটু শরীরটা ঠিক আছে। জানি না কেন, যে শীতে মাথায় ভীষণ ব্যথা করছিল, তো সেই জন্য করা হয়নি। তো দেখো এখন আবার শুরু করছি, আবার চেষ্টা করব আর কি কন্টিনিউ করার। তো এই 3 নাম্বার স্টেপটাও শেষ হয়ে গেল। এইবার আমি ক্রিম দিয়ে ফেসিয়াল করে সেটা করব আর কি। তো এই দেখো আমি যে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তোমরা কিন্তু বারবার বলে দিচ্ছি ভালো করে পরিষ্কার করতে হবে, এটা মাস্ট। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টেপের শেষে গ্লোটা বাড়ছে। তো চলো এবার ক্রিমটা করি। আসলে ভিডিওগুলো না বেশি বড় হয়ে যায়, ছোট করার জন্য এইভাবে আর কি একটু শর্টে দেখাচ্ছি। আর আগের ভিডিওতে তাও একটু বড় করেছিলাম, এবং ওটাকে ওই জন্য ডিটেলস বলা আছে। তো নেচার এসেন্সের যে প্রোডাক্টের যে তোমার গুণ, সেটা সত্যিই খুব ভালো, তোমরা ব্যবহার করে দেখো। তো এই যে ক্রিমটা হাতের মধ্যে নিয়ে একটু জল নিতে হবে, এই যে একটু জল নিতে হবে, নিয়ে মুখে মাসাজ করতে হবে। তো এটাও আমি স্পিডে দেখিয়ে দিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে স্লোলি কিভাবে করবে, খুব হালকা হাতে, মানে মুখে মনে হবে না যেন প্রেশার যেন না পড়ে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়, স্কিন ভালো হওয়ার বদলে বেশি খারাপ হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে সব সময়। আর ক্রিমেরও একটা লিমিট আছে, এই যে টিউবগুলো আছে, এটা তোমার 3 দিন হবে এরকম, সেইভাবে নিতে হবে। কোনো কিছু একটু কম হলে ক্ষতি নেই, বেশি কেন কোনো কিছুই বেশি ভালো না আর কি। তো এইভাবে টাইম সমস্ত দেয়া আছে, কোনটা 2 মিনিট গায়ে পরিষ্কার করে লেখা আছে, কোনটা 10 মিনিট করতে হবে, কোনটা 5 মিনিট করতে হবে, সব পরপর করা আছে। তো আমার এই যে 10 মিনিট ধরে তোমার মাসাজ করা হয়ে গেছে, এবার এটাকেও ঠিক সেম পদ্ধতিতে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। আর আমি মাঝে মাঝে ভিডিওটা স্টপ করে বেসিনে গিয়েও ধুয়ে আসছি, নাহলে আমার একটু কি সমস্যা হয়, আমি মানে চোখে আমার একটু কোনো ক্রিম গেলে অসুবিধা হয়, তো আমার এইভাবে আর কি এই অল্প জলে হয় না, ঠিক আছে? তো তবুও ভিডিওটা করার জন্য এইভাবে করতে হচ্ছে আর কি। আর তোমাদের আমার এই ভিডিওগুলো দেখে কার কী উপকারে লাগে অবশ্যই করে জানাবে। আর এই ফেসিয়ালটা কে করছো, কে কার মানে শ্যুট করেছে, কোনটা করছো, স্কিন টোন অনুযায়ী কিনে নেবে। আমার তো নর্মাল স্কিন, মানে শীতকালে ড্রাই হয়, আবার তোমার গরমকালে একটু অয়েলি হয়, যে নর্মাল পার্ল বা গোল্ড দুটোই যায় আর কি। তো এই ফেসিয়ালগুলো যদি তোমরা পার্লারে করো তখন কিন্তু অনেক খরচ লাগে, তো ঘরে বসে করলে দেখো কম পয়সায় হয়ে যাবে। এটার একটা মিনিমাম মানে একটা টিউব, মানে একটা পার্ল কেনো যা গোল্ড কেনো যাই কেনো না কেন, এটা 4 নাম্বার দেখতে পাচ্ছ, ওটা তোমার 250 টাকা দাম। তো 250 টাকায় তোমার 3 দিন ঘরে বসে ফেসিয়াল হয়ে যাবে। আর পদ্ধতি তো আমি দেখিয়েই দিচ্ছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগছে।
তো এটা দেখো প্যাক, লাস্ট স্টেপ এটা। প্যাকটা লাগাচ্ছি, প্যাক লাগিয়ে 15 মিনিট লাগলেই শুকিয়ে যাবে। শীতকালে একটু তাড়াতাড়ি শুকায়, গরমকালে তো ফ্যান চালিয়ে দেবে। আর আমার এখানে ফ্যান চলছিলই, তো সেই জন্য ভয়েসটা পরে দিচ্ছি। আর ক্রিম লাগাতে লাগাতে না ভয়েস দিয়ে আর ঠিক না আর কি, কারণ মুখের যে একটু চামড়াগুলোতে টান টান পড়ে, তো সেই জন্য আমি ওখানে কোনো সময় ভয়েসটা দিইনি, ভয়েসটা পুরোটা পরে দিয়েছি। তো এই প্যাকটা লাগিয়ে 15 মিনিট রাখবো, রেখে ধুয়ে তারপরে তো তার রেজাল্টটা তো তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো, ঠিক আছে। তো দেখো প্যাকটাকেও কিন্তু সারা মুখে একটা ওই যে টিউবগুলো আছে, টিউবের 3 দিন হবে এরকমভাবে একটা পরিমাণ মতো নিয়ে নেবে, সারা মুখে মুখ অনুযায়ী যে যতটা লাগবে। তো চলো এইভাবে লাগিয়ে নিলাম, নিয়ে এইভাবে ফেসিয়ালটা করে নিলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানাতে ভুলো না। তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলো না, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো রাখছি, আবার আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে আসা যাবে। বাই। Spend a day looking blank out the window, all looks great in my tank. I'm stuck in limbo, nothing